হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব কম সময়ে অতি সহজে কীভাবে আপনারা বাসায় বিরিয়ানি রান্না করতে পারেন সেই রেসিপিটা নিয়ে এসেছি। তো চলুন দেখা যাক। আজকে আমি 2 কেজির পরিমাণ মাংস নিয়েছি, টুকরো টুকরো করে কেটে। তার সাথে 2 প্যাকেট বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি। তার সাথে একটু তেল ইউজ করছি, কারণ এই মাংসটা আগেই আমাকে বসিয়ে দিতে হবে। মাংসটা হতে একটু সময় লাগবে, এই জন্য মাংসটার মধ্যে মশলা দিয়ে তেল দিয়ে নিয়েছি। মাংসটা আগে বসিয়ে দেব। তো আমি এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ, গোটা পেঁয়াজ, কাটা পেঁয়াজ দিয়ে দিব কিছু, দিয়ে এটাকে হয়ে আসলে একটু আদা রসুন দিয়ে এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। এটা সেদ্ধ হতে সময় লাগবে, এই জন্য সেদ্ধ হওয়ার জন্য আমি আদা রসুন দিয়ে এটাকে ঢেকে দেব। তো একটু আদা রসুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এটাকে ঢেকে দিচ্ছি। ওইদিকে আমি পোলাওটা বসিয়ে দেব। পোলাওটা বসানোর জন্য আমি তেলের সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা অলরেডি হয়ে আসছে প্রায়। এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে আমি এর সাথে পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে কিছু গরম মশলা দিয়ে দিব। আর এখানে 2 কেজি পরিমাণ মতো চাউল আছে, তার সাথে আমি ওই পরিমাণ পানিটা ইউজ করেছি। আপনারা যতটুকু পরিমাণ চাল দিবেন ততটুকু পরিমাণ পানিটা ইউজ করবেন। আর এখানে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমি এখানে কাঁচা দুধটা ইউজ করেছি। কারো বাসায় যদি টক দই থাকে, টক দই আপনারা ইউজ করতে পারেন। আমার বাসায় টক দই নেই, তাই আজকে আমি দুধটা ইউজ করেছি এর মধ্যে। তো এখানে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তার সাথে একটু পানির দরকার ছিল, পানি দিয়ে দিয়েছি। এবং এখন একটু দুধটা দিয়ে দিব। পানিটা এই জন্য একটু কম দেওয়া হয়েছে, দুধটা বেশি করে দিয়ে দিচ্ছি টেস্টটা বেশি হওয়ার জন্য। তো এখানে আপনারা অপশনাল হিসাবে টক দইটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে একটু আদা রসুন দিয়ে নেড়ে চেড়ে দেবো এবং এটা হওয়ার জন্য ঢেকে দেবো, যাতে পোলাওর চালটা যখন হয়ে আসবে তখন আমরা মাংসটার সাথে পোলাওটা মিক্সড করে দেব। তো আমি এটা ঢেকে দিচ্ছি। তো প্রায় হয়ে আসছে। তো এখন আমি একটু কিশমিশ এবং আলুটাকে কেটে ভেজে নিয়েছিলাম, ওই কাটা ভাজা আলুটা দিয়ে দিচ্ছি এবং মাংসটাও দিয়ে দেবো। মাংসটাও হয়ে আসছে, এর মধ্যে আমার মাংসটা হয়ে গেছে। মাংসের মধ্যে যে পানিটা আছে সেটা দিয়ে পোলাওটা হয়ে যাবে। দম দিয়ে রাখবো পোলাওটাকে। তো পোলাওটাও মোটামুটি হয়ে আসছে। তো মাংস আর পোলাওটা মিক্সড করে আমি এটাকে দম দিয়ে ঢেকে রাখবো। এর সাথে আমি একটু ঘি ইউজ করছি। ঘিটা দিলে আসলে টেস্টটা একটু বেশিই হয়, ঘিটার স্মেলটা আসলে টেস্ট বাড়িয়ে দেয়। তো ঘিটা দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো বাস হয়ে গেল আজকের বিরিয়ানি। তো সকলেই পেজটাকে ফলো এবং লাইক দিতে এবং শেয়ার দিতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ সকলকে।